ভিউয়ার্স এখন কথা বলা হায়ার ইউভি কুল এসি নিয়ে। ইউভি হচ্ছে মোস্ট পপুলার একটি মডেল এই মুহূর্তে। ইউভি লাইটের মাধ্যমে কিন্তু আপনার এই রুমের ভাইরাস ব্যাকটেরিয়া কিন্তু এগুলো সম্পূর্ণরূপে ক্লিন করে দিবে। যাদের নিউবর্ন বেবি আছে এবং যাদের বাসায় অসুস্থ রোগী আছে তারা কিন্তু এটা খুব ভালো একটি সাপোর্ট পাবেন। আপনাদেরকে এই টিভিটা হচ্ছে আপনার প্রো সিরিজের টিভি এবং এর যে নিচে একটি সাউন্ড বার আছে, এই সাউন্ডটি অসাধারণ। এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এসি টপ লোডিং, যারা টপ লোডিং চাচ্ছেন কম বাজেটের ভিতর তারা কিন্তু এগুলো ইউজ করতে পারেন। এগুলো ফ্যামিলি সাইজ। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, এসি ফেয়ারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি নতুন একটি ভিডিও। আর এসি ফেয়ারের ভিডিও হচ্ছে এসি নিয়ে ভিডিও। ভিউয়ার্স যদিও আমরা এই ভিডিওতে আজকে শুধু এসি নিয়ে আলোচনা করবো না, আমরা টিভি এবং ওয়াশিং মেশিন নিয়ে আলোচনা করব। তো আশা করতেছি পুরো ভিডিওটি আপনি দেখবেন এবং এই হোম অ্যাপ্লায়েন্সগুলো কেনার আগে এই ভিডিওটি আপনাকে কিছুটা হলেও সাহায্য করবে। তো চলুন শুরু করা যাক। ভিউয়ার্স প্রথমেই কথা বলো হায়ার এসি নিয়ে। হায়ার এই মুহূর্তে আমাদের কাছে ইনভার্টার নন ইনভার্টার সবগুলো মডেলই কিন্তু অ্যাভেলেবেল আছে। ইউভি কুল, এরপরে ক্লিন কুল, এনার্জি কুল। আপনি হায়ার এসি আমাদের কাছে পারচেস করলে আমরা যে প্রাইসটা ডিক্লেয়ার করব এই প্রাইসে কিন্তু আপনি ঢাকা সিটি এবং গাজীপুর সিটিতে ফ্রি ফিটিং ডেলিভারি আয়রন অ্যাঙ্গেল কপার পাইপ পেয়ে যাবেন এবং 10 বছর অফিসিয়াল গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস কিন্তু আপনি পেয়ে যাবেন। এই কথাটা আমরা শুরুতেই বলে নিলাম, আমরা ইন্ডিভিজুয়াল বলবো না যাতে ভিডিওর একটু শর্ট হয়, ভিডিও যাতে বড় না হয়ে যায়। তো আমরা যদি প্রথমে আপনাদের সাথে কথা বলি ইনভার্টারের এনার্জি কুল, ক্লিন কুল এবং ইউভি কুল, তিনটি মডেলই কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। যে মডেলই চান আপনি আমাদের কাছে এই মুহূর্তে নিতে পারবেন। তিনটা প্রাইসে কিন্তু ব্যবধান আছে এবং এর যে স্পেসিফিকেশন সেখানে কিন্তু পার্থক্য আছে। আমি যদি প্রথমেই কথা বলি এনার্জি কুল এবং ক্লিন কুল, দুটা মডেলই কিন্তু আসলে সেম প্রোডাক্ট, সেম প্রাইসে কিন্তু আপনি আমাদের কাছে পাবেন। তো আমি যদি প্রথমে এনার্জি কুল নিয়ে কথা বলি, এনার্জি কুল আসলে দেখতে পাচ্ছেন এর মূল ফিচারই হচ্ছে এটা সবচেয়ে বেশি পরিমাণে এনার্জি সেভ করবে। ট্রিপল ইনভার্টার এবং হাইপার পিসিবি আছে এবং ইকো মোড আছে। ইকো মোড থাকার কারণে আপনি বেশি পরিমাণ এনার্জি সেভ করবে এবং রাতে আপনি ইকো মোড যদি অন করে ঘুমিয়ে যান তাহলে আপনার স্বাস্থ্য ঝুঁকিতে কিন্তু আপনি খুবই কম থাকবেন। এটার মাধ্যমে কিন্তু আপনার সবচেয়ে বেশি এনার্জি সেভ করবে। এরপরে যদি আমরা কথা বলি ট্রিপল ইনভার্টার ক্লিন কুল নিয়ে, এটা হচ্ছে মোস্ট ফেভারিট একটি মডেল হায়ারের। ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন মূল যে আকর্ষণ, এটা হচ্ছে অলওয়েজ ক্লিন অলওয়েজ কুল এবং এটির ওয়াইড ভোল্টেজ অপারেশন, অর্থাৎ আপনি 150 থেকে 264 ভোল্ট পর্যন্ত যদি আপনার ভোল্টেজটা ওঠানামা করে সেখানে কিন্তু এসিটা আপনি খুব ভালোভাবে সার্ভাইভ করবে। এবং 3D এয়ার ফ্লোর মাধ্যমে কিন্তু আপনি চারদিক থেকে বাতাস পাবেন, অর্থাৎ এই সুইংটা উপরে নিচে ডানে বামে কিন্তু কাজ করবে। আর যথারীতি হাইপার পিসিবি এবং ইকো মোড তো থাকছেই। এবং এই দুটোর প্রাইস সম্পর্কে যদি আমি আপনাদেরকে ধারণা দিই, দুটোর প্রাইস আছে আমাদের কাছে 62,000 টাকা এবং এই টাকার ভিতর এবং ঢাকা সিটি গাজীপুর সিটিতে ফ্রি ফিটিং ডেলিভারি আয়রন অ্যাঙ্গেল কপার পাইপ পেয়ে যাবেন এবং আপনার 10 বছরের অফিসিয়াল কম্প্রেসর গ্যারান্টি পাবেন, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস কিন্তু আপনি পেয়ে যাবেন। ভিউয়ার্স এখন কথা বলা হায়ার ইউভি কুল এসি নিয়ে। ইউভি হচ্ছে মোস্ট পপুলার একটি মডেল এই মুহূর্তে। ইউভি লাইটের মাধ্যমে কিন্তু আপনার এই রুমের ভাইরাস ব্যাকটেরিয়া কিন্তু এগুলো সম্পূর্ণরূপে ক্লিন করে দিবে। যাদের নিউবর্ন বেবি আছে এবং যাদের বাসায় অসুস্থ রোগী আছে তারা কিন্তু এটা খুব ভালো একটি সাপোর্ট পাবেন। এটার এই যে ইউভি লাইটের মাধ্যমে কিন্তু রুমের কোনো প্রকার ব্যাকটেরিয়া ভাইরাস এগুলো কিন্তু থাকবে না, টোটাল ক্লিন করে দিবে। তো এটা যদি আমি কাছ থেকে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আপনার এটাও কিন্তু সেলফ ক্লিন পাবেন। সেলফ ক্লিনের মাধ্যমে 99.9% ক্লিন করবে এবং ইউভি লাইটের মাধ্যমে কিন্তু আপনার রুমের ভাইরাস ব্যাকটেরিয়া এমনকি মশা পর্যন্ত কিন্তু দূর করে দিবে। এবং ট্রিপল ইনভার্টার তো থাকছেই, ট্রিপল এয়ার 3D এয়ার ফ্লো এবং হাইপার পিসিবি। এবং এটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা কিন্তু আপনার ওয়াইফাই আছে, আপনি ওয়াইফাই থেকে এটা কন্ট্রোল করতে পারবেন। আপনার রুমের এসি আপনি যদি ভুল করে এসি অন করে বাসা থেকে বেরিয়ে যান, আপনি কিন্তু আপনার ফোনের মাধ্যমে অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। আবার আপনার রুমে ঢোকার আগে কিন্তু আপনার এসিটা আগে অন করে রুমটা ঠান্ডা করে রাখতে পারবেন। এই ফ্যাসিলিটি আপনি ইউভি কুলের ভিতরে পাবেন। তো এটা প্রাইস সম্পর্কে যদি আমরা ধারণা দিয়ে থাকি তাহলে এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 68,000 টাকায়, সাথে 10 বছর কম্প্রেসর গ্যারান্টি পাবেন, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস এবং এই টাকার ভিতরে আপনি গাজীপুর সিটি ঢাকা সিটিতে আয়রন অ্যাঙ্গেল কপার পাইপ ফ্রি ডেলিভারি এগুলো টোটাল পেয়ে যাবেন। টোটাল প্যাকেজ হচ্ছে 68,000 টাকা। যারা ঢাকার বাইরে নিতে চান তারা ঢাকার বাইরে নিতে পারবেন, আমাদের হায়ার লোকগুলো গিয়ে কিন্তু এসিটা ফিটিং করে দিবে। হায়ারে আমরা কিন্তু কুরিয়ারে আপনার এসিটা বুকিং করে দেবো আপনার নামে, আপনি কুরিয়ার থেকে আপনার বাসায় এসিটা নিয়ে রাখবেন। আর এর আউটডোর সম্পর্কে যদি বলি, এটার এই যে ডিসি ইনভার্টার আউটডোর দেখেন, এটা কিন্তু R32 গ্যাস, যেটা ইকো ফ্রেন্ডলি এবং এর যে ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটি আউটলুক ডিজাইন। এই যে ডিসি ইনভার্টার মানে হচ্ছে ডিরেক্ট কারেন্ট ইনভার্টার এবং এর যে আপনার ফাইবার, এর যে স্টিল কোয়ালিটি, যেটি আপনি উপরে প্লাস্টিক কোটিং দেওয়ার কারণে 30 বছর পর্যন্ত কিন্তু আপনি এই যে বাইরের ওয়েদারের সাথে কিন্তু অ্যাডজাস্ট করে এটা চলতে পারবে, কোনো প্রকার জং পড়বে না। R32 গ্যাস হওয়ার কারণে কিন্তু ইকো ফ্রেন্ডলি এবং সুইং কম্প্রেসর হওয়ার কারণে কিন্তু আপনার কোনো প্রকার আউটডোরে খুব একটা সাউন্ড করে না, যেটা কিন্তু খুবই ভালো একটি ফিচার।
ভিউয়ার্স এখন কথা বলবো হায়ার নন ইনভার্টার এসি নিয়ে। নন ইনভার্টার এই যে মডেলটি দেখতে পাচ্ছেন টার্বো কুল, এটা 1.5 টন এবং উপরটা হচ্ছে 2 টন। এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আউটডোর যদি দেখাই আমি, এই যে এটা আউটডোর দেখতে পাচ্ছেন, নন ইনভার্টার হওয়া সত্ত্বেও কিন্তু R32 গ্যাস এবং আউটলুক কিন্তু ইনভার্টার নন ইনভার্টার প্রাইস সেম, একই রকম দেখতে। এবং এটা 2 টন আউটডোর, সেক্ষেত্রে একটু মানে বড় দেখাচ্ছে আর কি, 1.5 টনটা একটু ছোট হবে, এই ইনভার্টারের মতোই হবে দেখতে। এবং একই ফিচার, এটার উপরে কিন্তু প্লাস্টিক কোটিং করা আছে, যে কারণে কিন্তু 30 বছর পর্যন্ত কিন্তু আপনি বাহিরে আউটডোরের সাথে কিন্তু আপনার এই এসির খাপ খেয়ে চলতে পারবে। এখন যদি আমি টার্বোগুলো আপনাদেরকে প্রাইস সম্পর্কে ধারণা দিই, তাহলে 1 টন আমাদের কাছে পেয়ে যাবেন 38,000 টাকায়, 1.5 টন পেয়ে যাবেন মাত্র 50,000 টাকায় এবং 2 টন পেয়ে যাবেন মাত্র 63,000 টাকায়। এই টাকার ভিতরে কিন্তু ঢাকা সিটি, গাজীপুর সিটি ফ্রি ফিটিং, ডেলিভারি, আয়রন অ্যাঙ্গেল, কপার পাইপ এবং অফিসিয়াল গ্যারান্টি পাবেন কম্প্রেসার 5 বছর, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস। এটা কিন্তু অফিসিয়াল, আমরা হায়ারের অফিসিয়াল ডিলার। কল সেন্টারে ফোন করলেই কিন্তু আপনার বাসায় 24 থেকে 48 ঘন্টার ভিতরে লোক চলে যাবে। ভিউয়ার্স 1 টনের যে ক্লিন কুল অর্থাৎ ইনভার্টারের হায়ারের 1 টন ইনভার্টার মালটা যদি আমরা একটু দেখাই, এটা দেখার কারণ হচ্ছে এটা কিন্তু দেখতে একটু ডিফারেন্ট, মানে এনার্জি কুল এবং ক্লিন কুল। এটা যেরকম 1.5 টনটা দেখতে বা 2 টনটা দেখতে এরকম কিন্তু না। আমি এই জন্য আপনাকে কনফিউশনটা দূর করে দিচ্ছি। আপনি যদি কাছ থেকে দেখেন, এখানে একটা এরকম দেখতে, এটা শুধু 1 টনটাই এরকম, 1 টন এনার্জি কুল এবং ক্লিন কুল দেখতে প্রায় সেম। এনার্জি কুল এরকম বিট থাকবে না এবং ক্লিন কুলের বিটটা আছে, ফাংশন কিন্তু সেম, দেখতে একটু আলাদা। এই যে দেখেন ক্লিন কুল অলওয়েজ ক্লিন অলওয়েজ কুল, 65% পর্যন্ত কিন্তু ইলেকট্রিক সেভ করবে ট্রিপল ইনভার্টারের মাধ্যমে। তারপরে ওয়াইড ভোল্টেজ অপারেশন, 3D এয়ার ফ্লো, হাইপার পিসিবি ইকো মোড, সব কিন্তু সেম, দেখতে একটু আলাদা। তো এইটা আমি 1 টনের এই মুহূর্তে আমি যদি প্রাইসটা বলে দিই, 1 টন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন 48,000 টাকায়, সাথে 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস এবং এই টাকার ভিতরে ঢাকা সিটি, গাজীপুর সিটি ফ্রি ফিটিং, ডেলিভারি, আয়রন অ্যাঙ্গেল, কপার পাইপ আপনি পেয়ে যাবেন। এরপর যদি 2 টনের ক্লিন কুল বা এনার্জি কুল সম্পর্কে বলি, 2 টনে এনার্জি কুল এবং ক্লিন কুল দুইটাই কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। 2 টনে এনার্জি কুল এবং ক্লিন কুল প্রাইস একই হবে, দুইটার প্রাইস হচ্ছে 74,000 টাকা এবং সাথে 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর স্পেয়ার পার্টস, 1 বছর সার্ভিস এবং গাজীপুর সিটি, ঢাকা সিটিতে আপনি এই টাকার ভিতরে ফ্রি ফিটিং, ডেলিভারি, আয়রন অ্যাঙ্গেল, কপার পাইপ আপনি পেয়ে যাবেন। ভিউয়ার্স আমার পিছনে দেখতে পাচ্ছেন আসলে অসংখ্য টিভি। আমরা হায়ারের অফিসিয়াল ডিলার হওয়ার কারণে কিন্তু আমাদের সব প্রোডাক্ট টাচ করতে হয়। আমরা হায়ারের অফিসিয়াল আপনার টিভি এবং ওয়াশিং মেশিন নিয়ে কিন্তু কাজ করতেছি। এর আগে আমরা কাজ করেছি, এখন থেকে আশা করতেছি আপনি পুরো দমে আমাদের কাছে টিভি এবং ওয়াশিং মেশিন পেয়ে যাবেন। এই ধারাবাহিকতায় আমি আপনাদেরকে টিভি সম্পর্কে ধারণা দিচ্ছি, প্রাইস এবং এর কোয়ালিটি সম্পর্কে। আমার কাছে যে টিভিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 65 ইঞ্চি টিভি। আমি যদি ক্লোজ দেখাই আপনাদেরকে, এই টিভিটা হচ্ছে আপনার প্রো সিরিজের টিভি এবং এর যে নিচে একটি সাউন্ড বার আছে, এর সাউন্ডটি অসাধারণ। এই যে সাউন্ড বারটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আপনার টোটালি দেখেন এই সাউন্ড বারটি, এখানে কিন্তু আপনি ডলবি সাউন্ড পাবেন, খুবই সুন্দর। এবং এর যে স্ট্যান্ডটা মানে নিচে যে টিভিটা যে বসে আছে, দেখতে জাস্ট অসম, একটা হেলিকপ্টারের মতো স্ট্যান্ড, যেভাবে হেলিকপ্টার যে স্ট্যান্ড যেগুলো থাকে না ওরকম স্ট্যান্ড এবং টোটালি বর্ডারলেস। এবং এটা আসলে টাচ করলে বোঝা যায় আসলে টিভির ফিনিশিং এবং এর কোয়ালিটি কি জিনিস। ফুললি 4K আপনি একটি টিভি আমাদের কাছে পেয়ে যাবেন 65 ইঞ্চি। এর আপনার যদি আমি ওয়ারেন্টি সম্পর্কে বলি, হায়ারের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন আপনি 4 বছরের প্যানেল গ্যারান্টি, রিপ্লেসমেন্ট, হোম সার্ভিস, 2 বছরের স্পেয়ার পার্টস, 2 বছর কিন্তু আপনি সার্ভিস কিন্তু আপনি পেয়ে যাবেন। এখন যদি প্রাইস সম্পর্কে ধারণা দিই, প্রাইসটা যদি আপনি প্রাইস সম্পর্কে যদি আমি ধারণা দিই, প্রাইস সম্পর্কে মডেল সম্পর্কে আপনাকে ধারণা দিই, এর মডেল নাম্বার হচ্ছে H6566 UG Pro অর্থাৎ 65 ইঞ্চি প্রো সিরিজের টিভি। এটা আপনার 1,29,900 টাকা হচ্ছে এমআরপি প্রাইস। এটি আপনি 37,900 টাকা ডিসকাউন্টের পরে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 92,000 টাকা। এমআরপি প্রাইস হচ্ছে 1,29,900 আর আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 92,000 টাকা। 4 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের পার্টস, 2 বছরের সার্ভিস। অসাধারণ একটি টিভি এবং এই মডেলের ভিতরে প্রো সিরিজে কিন্তু আপনি আমাদের কাছে 55 ইঞ্চি কিন্তু আপনি পেয়ে যাবেন। এরপরে যদি আমরা কথা বলি 55 ইঞ্চি 4K নিয়ে, এটা হচ্ছে 55 ইঞ্চি 4K। এটাও কিন্তু খুব সুন্দর টিভি আপনি দেখতে পাচ্ছেন। এটারও আমি 4 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের পার্ট, 2 বছর সার্ভিস পাবেন। এটা 55 ইঞ্চি। মডেলটা যদি আমি বলি H55K66 UG, এটা হচ্ছে আপনার এটার মডেল নাম্বার এবং এটা এমআরপি প্রাইস হচ্ছে 79,900 টাকা। আপনি 22,900 টাকা ডিসকাউন্টের পরে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 57,000 টাকায় এবং 4 বছরের রিপ্লেসমেন্ট, প্যানেল গ্যারান্টি, হোম সার্ভিস, 2 বছরের পার্টস, 2 বছর সার্ভিস কিন্তু পেয়ে যাবেন। এটা হলো
65 ইঞ্চি দুইটা মডেল আছে, 65 ইঞ্চি প্রো, 65 ইঞ্চি কিন্তু 4K দুইটা মডেল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর 55 ইঞ্চি 4K, 55 ইঞ্চি প্রো দুইটাই কিন্তু পেয়ে যাবেন। এই যে মডেলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 4K, আর প্রো যেটা এটা দেখতে সেমই হবে কিন্তু সাইজে ছোট। আর 65 ইঞ্চিতে সেমই হবে। যে এই মুহূর্তে আমাদের কাছে 4Kটা অ্যাভেলেবেল নেই, 4Kটা হয়তো 2-1 দিনের ভিতরে চলে আসবে। 4Kটার প্রাইস যদি আমি বলি তাহলে আপনি আমাদের কাছে পেয়ে যান মাত্র 75,000 টাকায়। এরপরে আমি কথা বলবো এর চেয়ে যাদের 55 ইঞ্চির পরে যারা চাচ্ছেন ছোট, তাদের হচ্ছে 50 ইঞ্চি। 50 ইঞ্চি দেখতে পাচ্ছেন এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটারও আপনি 4 বছরের প্যানেল গ্যারান্টি পাবেন এবং 2 বছরের পাস, 2 বছর সার্ভিস। আমি যদি প্রাইস সম্পর্কে ধারণা দিই তাহলে আপনি দেখতে পাচ্ছেন এটার মডেল নাম্বার হচ্ছে S50K66UG। এটা 50 ইঞ্চি 4K অ্যান্ড্রয়েড টিভি। এটার এমআরপি প্রাইস হচ্ছে 66,900 টাকা। আপনি 19,900 টাকা ডিসকাউন্টের পরে আপনি পেয়ে যান মাত্র 47,000 টাকায়। এই টাকার ভিতরে আপনি 4 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 2 বছরের পার্টস, 2 বছর সার্ভিস কিন্তু আপনি পেয়ে যাবেন। এরপরে যাদের ছোট লাগবে, এর চেয়ে ছোট মানে 43 ইঞ্চি, 43 ইঞ্চি আমাদের কাছে এই মুহূর্তে দুইটা মডেল আছে। এইটা হচ্ছে 4K আর একটা আছে আপনার FHD। দুইটা মডেলই কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন। এটাও আপনার 4 বছরের প্যানেল। আমি যদি কাছ থেকে আপনাদেরকে দেখাই, এটা কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে আছে 43 ইঞ্চি 4K, মানে আপনি টোটালি কিন্তু 4K রেজুলেশন আপনি পাবেন, প্যানেল 4K। এটা মডেলটা যদি আমি বলি S43K66UG, এটা হচ্ছে মডেল। এবং এটা আপনি আমাদের কাছে 49,900 টাকা হচ্ছে এর এমআরপি প্রাইস, মানে কোম্পানি প্রাইস। আপনি 14,400 টাকা ডিসকাউন্টের পরে আমাদের কাছে পেয়ে যান মাত্র 35,500 টাকায়। 4 বছরের প্যানেল গ্যারান্টি, 2 বছরের কিন্তু পার্টস। এটা কিন্তু টোটালি হোম সার্ভিস পেয়ে যাবেন। এর আগে আমি বললাম যে 43 ইঞ্চি দুইটা মডেল কিন্তু আমাদের কাছে আছে। উপরে যেটা একটু আগে আমি দেখালাম সেটা হচ্ছে আপনার 4K, নিচে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে FHD, মানে ফুল এইচডি টিভি। এটা মডেলটা যদি আমি ক্লোজলি দেখাই আপনাদেরকে, এটা মডেল হচ্ছে S43K6FG। এটা হচ্ছে আপনার মডেল নাম্বার। এটার এমআরপি প্রাইস হচ্ছে 42,900 টাকা এবং এটা আপনি 13,900 টাকা ডিসকাউন্টের পরে আমাদের কাছে পেয়ে যান মাত্র 29,000 টাকায়। সাথে 4 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের পার্টস, 2 বছর সার্ভিস কিন্তু আপনি পেয়ে যাবেন। এখন কথা হলো যাদের ছোট সাইজের টিভি দরকার 32 ইঞ্চি, তারা আপনাদের কাছে এই টিভিগুলো নিতে পারবেন। 32 ইঞ্চি স্মার্ট, নন স্মার্ট, যারা সিসিটিভি ক্যামেরার জন্য ইউজ করতে চান বা বাসায় ছোট টিভি যাদের দরকার বেডরুমের জন্য, তারা আমাদের কাছে এই টিভিগুলো নিতে পারেন। হাইলে 4 বছরের প্যানেল গ্যারান্টি পাবেন, 2 বছরের পার্টস, 2 বছর সার্ভিস। এখন যদি বলি আমার এটার 32 ইঞ্চি মডেল যদি আমি দেখাই তাহলে আপনি কাছ থেকে দেখেন। এটার মডেল নাম্বার হচ্ছে S32K66G। এটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড 11 ভার্সনের। এটা এমআরপি প্রাইস হচ্ছে 28,900 টাকা এবং এটা 9,900 টাকা ডিসকাউন্টের পরে আমাদের কাছে পেয়ে যান 19,000 টাকা। সাথে 4 বছরের প্যানেল গ্যারান্টি পাবেন আর 2 বছরের পার্টস, 2 বছর সার্ভিস। এখন কথা হলো যারা শুধু টিভি চাচ্ছেন, যাদের কোনো অ্যান্ড্রয়েড প্রয়োজন নেই, যারা সিসিটিভি ক্যামেরার জন্য ইউজ করতে চান বা আপনার যাদের কেয়ারটেকার আছে বাড়িতে তাদেরকে দিতে চান, তাদের জন্য হচ্ছে হায়ারের এই যে এই টিভিটি 32 ইঞ্চি। এর নিচে কিন্তু আর কোনো টিভি আমাদের কাছে হায়ারের নেই। এটার এমআরপি প্রাইস হচ্ছে 20,900 টাকা। আর মডেল নাম্বার হচ্ছে S32D2M। এটার এমআরপি প্রাইস বললাম, এটা 5,900 টাকা ডিসকাউন্টের পরে আপনি পেয়ে যাবেন মাত্র 15,000 টাকা। সাথে 4 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের পার্টস, 2 বছর সার্ভিস। এটা আরেকটি সুবিধা আছে, কিন্তু মিরর স্ক্রিন আছে, অর্থাৎ আপনার ফোনের স্ক্রিনটা কিন্তু আপনি এখানে শেয়ার করতে পারবেন। আপনি ফোনে ইউটিউব যদি ইউজ করেন বা কোনো একটা মুভি দেখেন তাহলে কিন্তু এই ডিসপ্লেটি কিন্তু সেটা ভেসে আসবে। এটাকে বলে মিরর স্ক্রিন। এটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন, মানে এটাও কিন্তু অলমোস্ট অ্যান্ড্রয়েডের মতোই। আর আমি যে টিভিগুলো সম্পর্কে এখন কথা বললাম, এটা কিন্তু প্রত্যেকটাই আপনার অ্যান্ড্রয়েড ভার্সন 11 এবং আপগ্রেড করতে পারবেন, অরিজিনাল ভার্সন কিন্তু আপনি পেয়ে যাবেন। এই হায়ারের এতক্ষণ যে আমরা হায়ারের টিভি সম্পর্কে কথা বললাম, এগুলো 100% অরিজিনাল অফিসিয়াল প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। আমাদের শোরুমে সরাসরি আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বিএনএস সেন্টার, দোকান নাম্বার হচ্ছে B32, দোতলায়, একদম মেইন রাস্তার উপরে। আমাদের উল্টা পাশে দেখুন রাজু কলেজ, পিছনে এশিয়ান ইউনিভার্সিটি, উত্তর আজমপুর এবং হাউস বিল্ডিং ঠিক মাঝখানে হচ্ছে বিএনএস সেন্টার। আজমপুর একটি ওভারব্রিজ পাবেন, ওভারব্রিজের সাথে যে বিল্ডিং 15 তলা, এই বিল্ডিং এর দোতলা হচ্ছে আমাদের শোরুম। বাইরে থেকে দেখা যায় হায়ারের সাইনবোর্ড দেওয়া আছে। আমাদের কাছে পেয়ে যাবেন, সরাসরি ভিজিট করতে পারেন বা ওভার ফোনে আমাদের কাছ থেকে এই টিভিগুলো পারচেস করতে পারেন। ভিউয়ার্স, এখন কথা বলো হায়ার ওয়াশিং মেশিন নিয়ে। শীতের সিজন কিন্তু চলে আসতেছে, যাদের আসলে কাপড় কাচতে একটু অসুবিধা, ঠান্ডায় সমস্যা, তারা আসলে ওয়াশিং মেশিনগুলো ইউজ করতে পারেন। ওয়াশিং মেশিন আমার কাছে এখানে আছে, আমাদের এই পাশে আছে, আর স্টকে অনেক ওয়াশিং মেশিন আছে। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে ওয়াশিং মেশিনগুলো পারচেস করতে পারবেন। এখন যে আমি প্রাইস সম্পর্কে আপনাদেরকে ধারণা দিই, এই আমাদের কাছে টপ লোডিং এবং ফ্রন্ট লোডিং দুইটা মডেল কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল পাবেন। আমি যদি প্রথমে এটা সম্পর্কে কথা বলি, এটা হচ্ছে 8 কেজি ফ্রন্ট লোডিং, যে এটা দেখতে পাচ্ছেন 8 কেজি ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন। এটা মডেল নাম্বার হচ্ছে WS80BP12929
S3 এটা আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। এটা এমআরপি প্রাইস হচ্ছে ৫১,৯০০ টাকা এবং আপনি ৬,৯০০ টাকা ডিসকাউন্টের পরে আপনি পেয়ে যাবেন ৪৫,০০০ টাকায়। এটা কিন্তু মোটর গ্যারান্টি পাবেন লাইফ টাইম, মানে আজীবন গ্যারান্টি পাবেন। পার্টসের গ্যারান্টি পাবেন মাত্র 1 বছর। এটা কিন্তু ফ্রন্ট লোডিং এবং ইলেকট্রিসিটি বিল কিন্তু খুবই কম। ইনভার্টারের ফ্রন্ট লোডিং এর ভিতরে এই পাশে আছে আমাদের কাছে 9 কেজি, মানে এখন যেটা দেখালাম এটা হচ্ছে 8 কেজি আর এটা হচ্ছে 9 কেজি। 9 কেজি এই যে এটা এমআরপি প্রাইস হচ্ছে ৫৭,৯০০ টাকা। এটা ৭,৯০০ টাকা ডিসকাউন্টের পরে আপনি মাত্র পেয়ে যাবেন মাত্র ৫০,০০০ টাকায়। এটাও লাইফ টাইম গ্যারান্টি পাবেন মোটরে, 1 বছরের পার্টস। লুকিংটা যদি দেখেন, অসম লুকিং, খুবই সুন্দর একটি লুকিং ওয়াশিং মেশিন। যারা ফ্রন্ট লোডিং চাচ্ছেন, ইনভার্টার চাচ্ছেন, তারা এই মডেলগুলো চয়েস করতে পারেন। এটা আমাদের কাছে 9 কেজি, 7 কেজি, 8 কেজি, 9 কেজি, তিনটা মডেলই কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এসে টপ লোডিং। যারা টপ লোডিং চাচ্ছেন কম বাজেটের ভিতর, তারা কিন্তু এগুলো ইউজ করতে পারেন। এগুলো ফ্যামিলি সাইজ। প্রথমে যদি এটা সম্পর্কে বলি, এটা হচ্ছে আপনার 10 কেজির টপ লোডিং। এটা দেখতে পাচ্ছেন, এটা মডেল নাম্বারটা এখানে দেয়া আছে। আর এটা ৪০,৯০০ টাকা হচ্ছে এমআরপি প্রাইস এবং আপনি ৫,৯০০ টাকা ডিসকাউন্টের পরে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ৩৫,০০০ টাকায় এবং 10 বছরে পাবেন মোটর গ্যারান্টি, 1 বছরে পাবেন পার্টস গ্যারান্টি। এবং যে টাকাটা বললাম, এই টাকার ভিতরে কিন্তু আপনি ঢাকা সিটি, গাজীপুর সিটিতে কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন এবং ফিটিং পেয়ে যাবেন। ফিটিং এর জন্য হায়ারের লোক বাসায় গিয়ে ফিটিং করে দিবে এবং আপনারা এই জন্য পানির ইন আউট লাইনটা রেডি করে রাখতে হবে আগের থেকেই। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 12 কেজির। এটার এমআরপি যদি বলি ৪৫,৯০০ টাকা, ৫,৯০০ টাকা ডিসকাউন্টের পরে আপনি পেয়ে যাবেন ৪০,০০০ টাকা। এটা 10 বছরের মোটর গ্যারান্টি পাবেন, 1 বছরের পার্টস ওয়ারেন্টি আপনি পেয়ে যাবেন। এরপরে কথা বলবো হায়ারের ছোট ছোট ওয়াশিং মেশিন নিয়ে। যে যাদের ছোট ফ্যামিলি, 2-3 জনের ফ্যামিলি, তারা এই ওয়াশিং মেশিনগুলো চয়েস করতে পারেন। ফ্রন্ট লোডিং 8 কেজি এবং 7 কেজি সবগুলো মডেলই আমাদের কাছে এই মুহূর্তে পাবেন। এটা হচ্ছে হায়ারের 8 কেজি টপ লোডিং। এটার এমআরপি প্রাইস ৩০,৯০০ টাকা এবং ৩,৯০০ টাকা ডিসকাউন্টের পরে আপনি পেয়ে যাবেন ২৭,০০০ টাকায়, 10 বছরের মোটর গ্যারান্টি, 1 বছরের পার্টস। এবং পাশে যে মডেলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 7 কেজির টপ লোডিং। এটার এমআরপি প্রাইস ২৫,৫০০ টাকা, ৩,০০০ টাকা ডিসকাউন্টের পরে আপনি পেয়ে যাবেন মাত্র ২২,৫০০ টাকা। এটাও 10 বছরের মোটর গ্যারান্টি, 1 বছরের পার্টস, 1 বছর সার্ভিস। ভিউয়ার্স, এই ভিডিওর মাধ্যমে আমরা চেষ্টা করলাম আপনাকে হায়ার হোম অ্যাপ্লায়েন্স অর্থাৎ এসি, টিভি এবং ওয়াশিং মেশিন সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। আমাদের কাছে কিন্তু অন্যান্য ব্র্যান্ডের এসিও আপনি পাবেন, যেমন গ্রি, মিডিয়া, তারপর হায়ার, দাইকিন, এই ব্র্যান্ডের এসিগুলো কিন্তু আপনি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এবং টিভিও কিন্তু শাওমি, এগুলো পেয়ে যাবেন, শাওমি, স্যামসাং। তো আশা করতেছি এই ভিডিওটি আমাদের এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই পেজটিকে লাইক দিয়ে রাখতে পারেন বা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে সবার আগে সর্বশেষ ভিডিও বা আপডেটগুলো আপনি পেয়ে যান। এবং আমাদের কাছে আসার ঠিকানাটা আমরা বলে দিই। আমাদের হাউস নাম্বার হচ্ছে B32। এটা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং বা আজমপুরের ঠিক মাঝখানে বিএনএস সেন্টার নামে এই জায়গাটা পরিচিত। এখানে একটা বাস স্ট্যান্ড আছে যার নামই বিএনএস সেন্টার। একটি ওভারব্রিজ পাবেন মেইন রাস্তায়। আপনার আসা খুবই ইজি লোকেশন, উত্তরা 7 নম্বর সেক্টর। ডানে বামে কোথাও যেতে হবে না, একদম হাইওয়ে, ঢাকা ময়মনসিংহ যে হাইওয়ে, এটার উপরেই হচ্ছে আমাদের এই মার্কেটটা। 15 তলা বিল্ডিং, এটার দোতলায় হচ্ছে আমাদের শোরুম বিএনএস সেন্টার B32। ওভারব্রিজের সাথে বাহির থেকে কিন্তু আপনি দেখতে পারবেন হায়ারের বড় সাইনবোর্ড দেওয়া আছে। তো আশা করতেছি আপনি আমাদের এই শোরুমে ভিজিট করবেন। যারা আমাদের শোরুমে আসতে পারবেন না, তারা ওভার ফোনে আমাদেরকে কনফার্ম করতে পারেন, আমরা প্রোডাক্ট আপনার বাসায় পাঠিয়ে দিব, আপনি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। এবং যারা মেসেজের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে চান, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, যে কোনোভাবে আপনি যোগাযোগ করতে পারেন। যারা ঢাকা এবং ঢাকার ভিতরে প্রোডাক্টগুলো নেবেন, যারা ঢাকার ভিতরে নিতে চান তারা আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন তারা কুরিয়ার মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন। যে কোনো ওয়েতে আপনি আমাদের সাথে কানেক্টেড থাকতে পারেন এবং আমাদের এই পেজটিকে লাইক দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে খুব দ্রুত আপনি আমাদের আপডেটগুলো দ্রুত পেয়ে যান। তো দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। আসসালামু আলাইকুম।